হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু সারাস ওয়ার্ল্ড। আমি মালয়েশিয়ার পার্ট 4 নিয়ে চলে আসছি। আর মালয়েশিয়ার পার্ট 4-এ হচ্ছে গিয়ে আমরা এখন চলে যাচ্ছিলাম KL থেকে পেনাংয়ে। অ্যান্ড পেনাংয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় এত সুন্দর রাস্তা ছিল যে আমি নিজেকে রেসিস্ট করতে পারি নাই। আমার কিছু ক্লিপে আছে আমি সুন্দর সুন্দর কথা বলেছি, সেটা আমি রয় রেখেছি। ওখানে আমার হাজব্যান্ডের সাথে আমি কিছু কনভারসেশন করেছিলাম, সেগুলো আমি রয় রেখেছি। কজ আমার মনে হলো আমি তখন উইদাউট এনি হেজিটেশন যা যা মনে আসছিল বলছিলাম অ্যান্ড ভিডিওতে। অ্যান্ড আমি পরে চিন্তা করেছিলাম সেটা মিউট করে দিব, বাট সেটার জন্য আমি সেটা মিউট করি না। এখান থেকে স্টার্ট। সো এই তো এখন এত সুন্দর রাস্তা, আমি তো আগের থেকেই বলেছি যে আমি তো ভিউ পাগল। সো আমার যখন ভিউ ভালো লাগে, কোনো রাস্তার দুই সাইডের যে ভিউ, এইগুলা দেখতে আমার খুব পছন্দ এবং আমার খুবই ভালো লাগে। অ্যান্ড এই যে আমরা পাহাড়ে উঠছিলাম আর রাস্তার দুই পাশে এত সুন্দর পাহাড়, নিচে জঙ্গল। আপনি এখানে আসলে নিজেকে আটকায় রাখতে পারবেন না যে আপনি যদি ভিডিও পার্সন নাও হয়ে থাকেন, আমি তো ব্লগ করেছি, আপনি যদি ভিডিও পার্সন নাও হয়ে থাকেন তাও আপনি একটা ছবি বা ভিডিও করবেন। বাট এটা যেহেতু হাইওয়ে ছিল, সো আমার পক্ষে সম্ভব ছিল না যে আমি একটু নেমে সাইডে দাঁড়িয়ে কোনো ছবি পিকচার ক্লিক করি। সো এটা করাটা পসিবল না, কারণ সবাই একই একটা স্পিডের মধ্যে থাকে। সো এখানে থামা মানে একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। রাস্তা খুবই ন্যারো টাইপের থাকে, দ্যাটস ওয়াই আমি থামতে পারিনি কোথাও। তো যাই হোক, এই পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, নিজেকে খুবই লাকি মনে হচ্ছিল যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর সুন্দর জায়গাতে নিয়ে গিয়েছেন এবং আমি দেখতে পেরেছি। এবং দেখেছেন পাহাড়ের চারিপাশে ওরা খোদাই করে করে রেখেছে যাতে পাহাড় রাস্তা তো পাহাড় কেটে বানিয়েছে, তো রাস্তার মাঝখান দিয়ে যাওয়ার সময় যাতে কোনো ধরনের পাহাড় পড়ে, কারণ পাহাড় তো ন্যাচারালি ভেঙে ভেঙে পড়েই, সো যাতে কোনো ক্ষতি না হয়, নেট দেওয়া, সব কিছু দেওয়া। বাট স্টিল অনেক রকমের অ্যাক্সিডেন্ট হয়েই যায়, বিকজ আমরা চলার পথে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট ছিল। ওয়েজে আমাদেরকে বারবার বলছিল সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সেটা। সো আমি আসলে কি ভয়েস ওভার দিব আমি নিজেও বুঝতে পারছি না। আমার আসলে যা মনে হচ্ছে এখন সেটাই আমি ভয়েস ওভার দিচ্ছি। আর আপনারা আমার ভিডিওগুলো লাইক করে থাকলে, আমার ভিডিওগুলো পছন্দ করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে পারেন। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আর এইটা এখন যেহেতু ক্রিসমাস ইভ চলতেছে, এটা গত বছরের ট্যুরের ব্লগ আমার মালয়েশিয়ার। সো আমার আসলে ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কজ আমি যখন এডিট করতে বসি একসাথে অনেকগুলো ব্লগ এডিট করি, আবার যখন এডিট করি না আর বিজি থাকি তখন অনেক বেশি এডিট করা হয় না, জমে যায়। সো যাই হোক, আমার উইন্টার ব্লগও আসবে অনেকগুলো, কজ আমি অনেক কিছু করেছি। আর এখন মালয়েশিয়ার এই টানেলটা দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, এটা কিন্তু বিশাল বড় একটা টানেল। এখানে আমার সাফোকেটিং হয়েছে, যাদের আমার মতন সাফোকেটেড পারসন যারা সাফোকেটিং হয়, তারা এই সমস্ত টানেলে একটু গ্লাসটা ওপেন করে যাবেন, কজ আমি গ্লাসটা একটু ওপেন করে দিয়েছিলাম। আমার সেই লেভেলের সাফোকেটিং হয়েছে, আমি বন্ধ জায়গায় থাকতে পারি না। তো আর এই পাহাড়, উফ, আমি কি বলবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখেন নিচে পাহাড়ের মাঝখান দিয়ে মেঘ যাতায়াত করছে, এই যে কত সুন্দর ধোঁয়ার মতো। এটা কিন্তু কোনো ধোঁয়া না, কোথাও আগুন লাগে না, কিচ্ছু না, এইটা মেঘ, কুয়াশা। এটা খুবই সুন্দর, খুবই এটা সামনে থেকে আমি আসলে বরাবরই বলে এসেছি, কোনো ভিডিও ফুটেজ, কোনো ক্লিপ এটার এক্সপ্লেন করতে পারবে না বা এটার রনেসটা তুলে ধরতে পারবে না, এতটা সুন্দর ন্যাচারালি। সো মালয়েশিয়ার পেনাংয়ে আমরা যাচ্ছিলাম এবং পেনাং পৌঁছে যাই এবং রাত হয়ে যায়, আমরা অনেক রাতেই পৌঁছাই। আর যেহেতু বাই রোড এসেছি, তো তারপর এই তো এই হোটেলটাতে ক্রিসমাস ইভের জন্য এখানে সুন্দর ডেকোরেশন করা ছিল। আর হোটেলটা খুবই বড় ছিল, খুবই সুন্দর ছিল। বাট একটাই সমস্যা, পেনাংয়ে অনেক বেশি গরম ছিল। সো আমার মাইগ্রেন অ্যাটাক হয়েছিল এবং আমি তারপরে যে ব্লগগুলো নিব ওগুলো আমার এত একটা ভালো হয়নি ব্লগগুলো, কজ
আমার অ্যাক্টিভিটিস আমি করতে পারিনি ওভাবে, কারণ এত বেশি হিট ওয়েভ ছিল পেনাংয়ে। মালয়েশিয়ার না এক এক স্পট এক এক রকম ওয়েদার। সো কি বলবো, এটা তো প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, মানে অনেক বেশি গরম ছিল এখানে। মানে আমার মাইগ্রেন, যেই কয়দিন ছিলাম মাইগ্রেনের অ্যাটাক হয়েছে আমার। সো দেন আবার আমরা ব্যাগেজ ট্যাগেজ সব কিছু রেখে একটু একটু 10-15 মিনিটের রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই আবার বের হয়ে গেছি খাওয়ার উদ্দেশ্যে। কজ আশেপাশে কোথাও আমাদেরকে দেখতে হবে কি খাবো আমরা, কজ প্রচণ্ড পরিমাণে আমরা ক্ষুধার্ত ছিলাম ট্রাভেল করার পর। আর এই ক্রিসমাস ট্রিগুলো দেখে আমার এত বেশি মজা লাগতেছিল, খুব এনজয় করছিলাম আমরা। দেন আমরা পাশে হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্টে চলে যাই, ওটা হচ্ছে স্টিম বোট রেস্টুরেন্ট। লাইক তোমার খাবারটা তুমি হচ্ছে গিয়ে কুক করে খাবে। সো এটা একটা ব্যাড আইডিয়া ছিল, এটা আমার লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি। প্রত্যেক টেবিলে এরকম চুলা থাকে, তুমি তোমার পছন্দ মতো খাবারটা চুজ করে এনে দেন কুক করে খাবে। সো এটা ব্যাড আইডিয়া ছিল এত ট্রাভেল করে আসার পর, আর খাবারটা একটুও ভালো লাগেনি আমাদের। সো এই পর্যন্তই থাকছে আমার এই ব্লগটা। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ সবাইকে।